আজকে যাব কিছু কিচেন আইটেম শপিংয়ে, কিন্তু তার আগে এটা আমার উইকেন্ডসের আউটিং ফর লাঞ্চ। আমরা যাচ্ছিলাম একটা চাইনিজ রেস্টুরেন্টে। আমি আপনাদের ওখানে নিয়ে যাবো অ্যান্ড দেখাবো। আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছিল বাইরে, ভীষণ ব্রাইট একটা অ্যাটমসফিয়ার। ইট ওয়াজ গুড টু গো আউট। দাদার সাথে খেয়াল রাখুন। আমরা এসেছি এখন একটা চাইনিজ রেস্টুরেন্টে। ওরা দুটো সস দেয় এখানে, একটা সুইট হয়সিন সস আর একটা চিলি সস। আর আমি একটু চিলি পারি বলেছিলাম, যেটা কাট চিলি অ্যান্ড সয়া সস দিয়ে আমি ইউজ করব। আর এটা আমার খাওয়ার যেটা খুব বোরিং, এটা অ্যাকচুয়ালি একটা রাইস পরেজ, সেদ্ধ ভাত যার মধ্যে ফিলে অফ ফিশ দেওয়া। তো আমি মেনলি এটা খেয়েছিলাম আর একটু ডাম্পলিং। এখন যেটা দেখাচ্ছি এটা এখানকার চাইনিজ একটা ট্র্যাডিশনাল স্পেশাল ডিশ, যেটাকে বলে অ্যারোমেটিক ক্রিসপি ডাক উইথ পপিয়া। এটা হচ্ছে পপিয়া মিন্স পাতলা একটা রুটির মতন, যেটা স্টিমড। এখানে স্টিম হচ্ছে বাস্কেটে, আর সেটাকে নিয়ে একটা বারবিকিউ আর রোস্টেড ডাক আছে, তার মধ্যে কিউকাম্বার অ্যান্ড একটা সুইট সস দিয়ে র্যাপ করে ওটাকে খাওয়া হয়, যেটার নাম হচ্ছে অ্যারোমেটিক ক্রিসপি ডাক উইথ পপিয়া। অ্যান্ড এখানকার যে এমপ্লয়ি আছে রেস্টুরেন্টে, হি ইজ হেল্পিং দ্য পার্সন আউট হু হ্যাজ অর্ডার দিস। উই ডিডন্ট অর্ডার ইট। এটাও খুব হেলদি ডিশ, আমরাও কখনো কখনো খাই। তার কারণ ডাকটা হচ্ছে বারবিকিউ করা, রোস্ট করা, অ্যান্ড ভেতরে অনলি কিউকাম্বার, অ্যান্ড রুটিটাতেও অয়েল নেই, তাই খুবই স্বাস্থ্যকর কম্পেয়ার টু আদার ডিপ ফ্রাইড ডিশেস। এটা এখন রবিবার, আমরা এসেছিলাম একটু মার্কেটিংয়ের জন্য আর গ্রসারি শপিংও বলতে পারো। আর তখন আমি চলে এসেছি পাশে একটা ডিআইওয়াই মিস্টার ডিআইওয়াই দোকানে দেখতে যে কি পাওয়া যায় কিচেনের আইটেম। আসলেই যে আমি অনেক কিছু কিনে নিয়ে যাই সেটা কখনোই না, তার কারণ কত কিনতে পারবে কেউ, আর আমি অত জিনিস কিনিও না। আমি দেখি, বেশ অনেক কিছু দেখতে থাকি, কোনো একটা খুব পছন্দ হলে আমি সেটা সেদিনের জন্য নিয়ে নিই। আর কিছু হয়তো আমি দেখে আসলাম, তার পরের দিন গিয়ে আনলাম, এরকম। আমি খুব একটা কিনতে তো সবাই ভালোবাসে, কিন্তু আমি চেষ্টা করি যাতে আমি অনেক কনজিউম না করি। এটা আমাদের ফাইন্যান্সের জন্যও ভালো না, আবার ওয়ার্ল্ডের এনভায়রনমেন্টের জন্যও ভালো না। তাই জন্য আমি এইভাবে ব্যালেন্স করার চেষ্টা করি, কিন্তু কিনতে তো ইচ্ছে করেই সবাইকে। তো দেখি আজকে কি কি পাওয়া যাবে। তো এখন আমরা বাড়ি ফিরবো আর দেখে নেব কি এনেছি। সোমবার আজকে, আমি সেদিনই কিছু খুলতে পারিনি, তো আমি এই 3টে গ্লাস জার নিয়ে এসেছি। সেট অফ 3 ছিল, আনবক্সিংটা দেখালাম না। আর এই লিডগুলো ব্যাম্বুর, আর এই জারগুলো এয়ারটাইট। তো আমি যা কিছুই রাখি না কেন সেটা ফ্রেশ থাকবে অনেক দিন অবধি। বিস্কিট হোক আর বাদাম হোক, কোনো স্পাইসেস হোক, আমার মনে হয় গন্ধগুলো অনেক দিন ভালো থাকবে। আর দ্য সাইজটা খুবই স্মল, আমার স্পাইস জারের জন্য দরকার ছিল, তাই আমি এই সাইজটাই এনেছি। বাট খুব ইচ্ছা করছে এখন বড়গুলো নিয়ে আসি, কিন্তু হ্যান্ডেলিংয়ের জন্য কেমন হবে জানি না। খুব থিন, খুব পাতলা গ্লাসের। আমি এই জারটাতে কিছু দালচিনি স্টোর করছি, দালচিনি না, লবঙ্গ স্টোর করছি। আর বাকি দুটোতে আমি একটা কাজু বাদাম রেখেছি, আর একটাতে পেকান পাওয়া যায় এখানে, ওয়ালনাটের মতো, বাট ডিফারেন্ট ভ্যারাইটি, একটু সুইট হয়, সেটা রেখেছিলাম।
এখন চলে আসবো নেক্সট আইটেমটাতে। এটা একটা ভীষণ বিউটিফুল কিউট গ্লাস জার। আমি অনেক দিন ধরে এটা খুঁজছিলাম, একবার এসেছে দেখেছি আর আনিনি। তারপরে যখন খুঁজলাম আর পারছিলাম না। এটা আমার দরকার কিচেনের জন্য না, ইটস টু ফ্যান্সি ফর কিচেন। তো এটা আমার দরকার ড্রেসিং টেবিলের জন্য, যেখানে আমি আমার কিছু কটন বাডস অথবা ফেস কটন প্যাডস রাখতে পারি। আর দ্য লিডটা তো একদমই টাইট না, এটা খুব লুজ। এটা কেউ ক্যান্ডিও রাখতে পারো তোমরা সেন্টার টেবিলে, বাট আমি ফেস প্যাডের জন্য ইউজ করব। সো আমি খুব হ্যাপি ছিলাম এই জিনিসগুলো কিনে আনার পরে। কিচেনটা একটু অর্গানাইজও করা যাবে ভালো করে নতুন জিনিস দিয়ে, আর দেখতেও ভালো সুন্দর। তো আমার মনে হয় আজকে এই অবধি।